আজকে রিভিউ করব আমরা ড্যান অ্যাকোস্টিকের 725 যে সিরিয়াল নাম্বার সরি ফোকাস করছে না। এই যে 725 লাইভ নেটওয়ার্কের রিভিউ করব অ্যান্ড এর স্লোপ কত স্লোপে কাজ করছে, মিড রেঞ্জের স্পিকারগুলো অ্যান্ড এইচএফ কত রেঞ্জে কাজ করছে, কত থেকে অ্যাক্টিভ হচ্ছে অ্যান্ড ওর স্লোপগুলো সবই বলবো। এত সুন্দর বিল্ড কোয়ালিটির নেটওয়ার্ক আমি ফার্স্ট টাইম দেখছি। অ্যান্ড এর আগে দেখেছিলাম হলো এটাই প্রোর অ্যান্ড অডিও টোনের খুব সুন্দর অল্টারিং করা অ্যান্ড ব্র্যান্ডিং খুবই ভালো, কোয়ালিটি ওয়াইজ প্রচুর ভালো। অ্যান্ড আমি যখন টেস্টিং করেছিলাম সাউন্ড সিস্টেমে তখন অডিও কোয়ালিটিও প্রচুর ক্রিস্টাল ক্লিয়ার, খুবই ভালো কোয়ালিটির অডিও প্রোভাইড করছে এটা। এবার আমি বলতে পারছি না যে কার খারাপ লেগেছে বা কিছু, বাট ভেরি গুড অডিও কোয়ালিটি। এর স্লোপগুলো দেখাবো, আমি পিঙ্ক নয়েজ দিয়ে টেস্ট করে দেখাবো কত থেকে কত অবধি, মানে কোন ফ্রিকোয়েন্সি অবধি এটা রান করছে। এর এইচএফ বা হোক এর মিড রেঞ্জের স্পিকারসগুলো একটা বাজে দিকও আছে। সব থেকে বাজে দিকটা লেগেছে আমার কাছে যেটা এর বাক্স এটা, কিন্তু বাট এর মধ্যে কোনো ওয়ার্ড মেনশন করা নেই কত থেকে কত ওয়ার্ডের স্পিকারের মধ্যে সাপোর্ট করবে বা কত ওয়ার্ডের এইচএফ সাপোর্ট করবে বা এদের ফ্রিকোয়েন্সি রেঞ্জটা কতটার মধ্যে কাজ করবে, যাতে আমরা কাস্টমার হিসাবে আমাদের যাতে ইউজ করতে সুবিধা হয় সেটা কোনো কিছু মেনশন করা নেই, কোনো জায়গায় নেই। এটা হলো সব থেকে ব্যাড দিকটা। বা এদের কোনো অফিসিয়াল ওয়েবসাইটও নেই যেখানে মেনশন করা থাকবে। এই দেখুন, এবার কোনো অফিসিয়াল ওয়েবসাইটও ওখানে মেনশন করা নেই, খালি অ্যাড্রেস দেওয়া আছে। ওয়েট, খালি অ্যাড্রেস দেওয়া আছে আর কিচ্ছু মেনশন নেই। এইটাই হলো সব থেকে বাজে দিক। কিন্তু বাট সবাই +1000 ওয়ার্ডের এলএফ যেটা লেখাই আছে, এরকম এলএফ মানে হলো মিড ফ্রিকোয়েন্সি রেঞ্জের স্পিকারসগুলো, যেমন 15 ইঞ্চ ওইগুলো চলবে। অ্যান্ড বলছে এইচএফ বলছে 150 থেকে নিয়ে 100 থেকে নিয়ে 150-র মধ্যে এইচএফ কাজ করবে। খুবই ভালো কোয়ালিটি, খুবই বেটার কোয়ালিটি। এমনি সাউন্ডেও খুব ভালো, যেমন স্লোপগুলো চলছে খুব ভালো স্লোপ চলছে। এবার আমি আপনাদের দেখাবো যে পিঙ্ক নয়েজ দিয়ে এর স্লোপগুলো কোথা থেকে অ্যাক্টিভ হচ্ছে। ওকে।